কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করতে চান, সেই সকল বন্ধুরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন কোনো গল্প পৌঁছায়। আর গল্পটা কেমন লেগেছে সেটা আপনার মূল্যবান কথা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দেবেন। তবে যখন কপিরাইট ফ্রি মিউজিক বা কপিরাইট ফ্রি সাউন্ড আপনাদের ভিডিওতে ব্যবহার করবেন, সেটিকে অবশ্যই এডিট করে তারপর ব্যবহার করবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ভয়ঙ্কর ভূতের গল্প। বন্ধুরা আমি এই চ্যানেলে ভূতের গল্প আপলোড করি এবং নো কপিরাইট মিউজিক ও নো কপিরাইট সাউন্ড আর নো কপিরাইট ভিডিও আপলোড করি। যে সকল বন্ধুরা ভূতের গল্প শুনতে পছন্দ করেন এবং তাদের ভিডিওতে কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করতে চান, সেই সকল বন্ধুরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন কোনো গল্প আপলোড করলে এবং নতুন কোনো কপিরাইট ফ্রি মিউজিক বা সাউন্ড আপলোড করলে